হে গাইস, ওয়েলকাম মাই ইউটিউব চ্যানেল ভিলেজ বয় চন্দন লাইফস্টাইল, যেখানে লাইফ তো বেকার সেখানে স্টাইল তো ছেড়েই দাও। গাইস, আজকেরও নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। আজকে চ্যালেঞ্জটা হচ্ছে তরমুজের চ্যালেঞ্জ। চ্যালেঞ্জটা আমার ভাইয়ের মধ্যে হবে। যে হারবে তাকে শাস্তি হিসেবে কাঁচা লঙ্কা খেতে হবে। কাঁচা লঙ্কা খেতে হবে। চ্যালেঞ্জটা হবে 3 মিনিটের। চ্যালেঞ্জটা হবে 3 মিনিটের। আর তরমুজের চ্যালেঞ্জ, আবারও একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। তো অনেকদিন পরে এই চ্যালেঞ্জ ভিডিওটা করছি। তো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি দেখতে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমরা এখন চ্যালেঞ্জটা স্টার্ট করছি। খেলার রুলসটা হচ্ছে, তো এখানে টাইমার দেয়া থাকবে, 3 মিনিটের খেলা হবে। আর যে 3 মিনিটের মধ্যে বেশি খাবে সে প্রথম হবে, আর যে কম খাবে সে লাস্ট হবে। সে তাকে কাঁচা লঙ্কা খেতে হবে, শাস্তি হিসেবে কাঁচা লঙ্কা খেতে হবে। আর লাস্টে 3 মিনিটের মধ্যে কে কটা খেতে পারে কাউন্ট করা হবে, কাউন্ট করে দেখা হবে। তো আমি এখন টাইমারটা স্টার্ট করছি। স্টার্ট। রেডি রেডি। সামনে খাচ্ছি, সাইডে খাচ্ছি। তিন মিনিট হয়ে গেলে বলবা। 1 মিনিট হয়ে গেছে। গুজু করে খা। মাইক্রোফোন আছে। দু মিনিট হয়ে গেছে। Thirty-eight, 39, 40, 41, 42, 44, 46, 48, 9, 50, 55. 3 মিনিট হয়ে গেছে না, এই ওই 3 মিনিট হয়ে গেছে। আচ্ছা না, গাইস, চ্যালেঞ্জে 3 মিনিট সময় ছিল। 3 মিনিটের মধ্যে ও দুটো খেয়েছে, আমি দুটো খেয়েছি। তো আবার 2 মিনিট টাইম নেওয়া হবে। 2 মিনিটের মধ্যে যে বেশি খাবে সে জিতে যাবে। আর কার ভাগ্যে কাঁচা লঙ্কা আছে জানি না। আর 2 মিনিট টাইম দেব। আমি এখানে টাইমার স্টার্ট করছি। রেডি স্টার্ট। 5 মিনিট হলে বলবে, ঠিক আছে? স্টার্ট।
হয়ে গেছে 5 মিনিট। পাঁচ মিনিট হয়ে গেছে। কতগুলো খেয়ে নিয়েছিস? 2টো 3টে 4টে 5টা এটা 6টা। তুই কটা? 4টে। গাইস ও 4টে খেয়েছে আর আমি 6টা খেয়েছি। ও হেরে গেছে ফাইনালি। ওকে কাঁচা লঙ্কাটা খেতে হবে। নাও স্টার্ট করো কাঁচা লঙ্কা খাওয়া। আমি 6টা খেয়েছি, ও 4টে খেয়েছে। ও হেরে গেছে, ওকে কাঁচা লঙ্কাটা খেতে হবে। খেতেই হবে? হ্যাঁ। গাইস হেরে গেছি যখন খেতে হবে, কিছু করার নেই। এত জোরে খেয়েও কিছু করতে পারলাম না, তো খেতে হবে যখন খাচ্ছি, খেতেই হবে। হ্যাঁ খাচ্ছি। এই বেসন খাবি? আর খেতে হবে না, আর খেতে হবে না, আর খেতে হবে না। গাইস ও কাঁচা লঙ্কাটা একটা কাঁচা লঙ্কা গোটা খেয়ে নিল। তো এখানে আমরা চ্যালেঞ্জ কমপ্লিট করলাম। ও হেরে গেল, ওর এটা খেয়ে নিল লঙ্কাটা খেয়ে। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই বন্ধুরা। আর সবাই একটু সাপোর্ট করবে। ভাইয়ের মুখের দিকে চেয়ে একটু সাপোর্ট করো। একটা কাঁচা লঙ্কা খেয়েছে অনেক কষ্ট করে, সবাই একটু সাপোর্ট করবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।